ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। পুরো ভিডিও জুড়ে রয়েছি আমি মোহাম্মদ কাউসার মিয়া, আর আপনারা দেখছেন কাউসার 24। আপনারা যারা ভিডিওর মধ্যে ফানি সাউন্ড ইফেক্ট ব্যবহার করতে চান, তো আজকের ভিডিও তাদের জন্য। এটি কিভাবে ব্যবহার করবেন, কোথায় পাবেন, আজকে সেই প্রসেসটাই দেখাবো। তো চলুন শুরু করা যাক। প্রথমে ইউটিউবটা ওপেন করে নেবেন, এরপর সার্চ বারে যাবেন। সার্চ বারে গিয়ে লিখবেন এনসিএস। তো সার্চ বারে লিখবেন এনসিএস ফানি সাউন্ড ইফেক্টস। এলিগে সার্চ করার পর আপনাকে এরকম ইন্টারফেস দেখবে। এখানে অনেকগুলো সাউন্ড ইফেক্টস পাবেন, এগুলো সব কপিরাইট ফ্রি। তো এখানে দেখুন আপনাকে বলে দিছে লিসেন এন্ড ডাউনলোড 55 ফ্রি ফানি কমেডি সাউন্ডস কপিরাইট ফ্রি ফর ইউটিউবার্স। তো আপনারা চাইলে এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। তো এটা আপনি কীভাবে ডাউনলোড করবেন, আপনি সাধারণত ভিডমিটের মাধ্যমে ডাউনলোড করতে পারেন এমপি3 হিসেবে। তো ডাউনলোড করার পর ছোটো ছোটো করে আপনার ভিডিওতে ব্যবহার করতে পারেন। এখানে দেখুন ক্রিয়েটিভ কমন অ্যাট্রিবিউশন লাইসেন্স দিয়ে রাখছে, তো এখানে কোনো কপিরাইট আসবে না। তো এরপর যদি আরও নিচে আসেন, তাহলে এখানে দেখুন এখানে আপনার ডাউনলোড লিঙ্ক দিয়েছে। তো এখান থেকে আপনার ডাউনলোড লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারেন, কোনো কপিরাইট আসবে না। তো এরপর আমরা এটা দেখি। তো দেখুন এখানে এক একটি ডাউনলোড লিঙ্ক দিয়েছে। তো আপনারা এখান থেকে এক একটি সাউন্ড ডাউনলোড লিঙ্কে ক্লিক করে ব্যবহার করতে পারেন। তো এখানে কোনো কপিরাইট আসবে না, ওরা বলেই দিয়েছে। তো এইভাবে আপনারা সাধারণত ফানি সাউন্ড ইফেক্ট ব্যবহার করতে পারেন। তো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।